আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? তো আলহামদুলিল্লাহ পূর্বের মতো আমিও ভালো আছি। তো আপনাদের জন্য আরেকটি নতুন একটি প্রোডাক্ট নিয়ে আমরা হাজির হয়েছি। তো খুবই সুন্দর এক্সক্লুসিভ একটা খেলনা আইটেম বাচ্চাদের। এই যে দেখতে পারতেছেন আপনারা, খুবই সুন্দর। এটা বলে আপনার ট্রান্সপারেন্ট ট্রেন আর ফিশ দুইটা আপনাদের জন্য নিয়ে আসছি। আপনার ছোট্ট সোনামণিদের জন্য এগুলো আপনারা গিফট করতে পারেন। আপনার কিউটি বেবির জন্য কিউটি খেলনা আমরা আপনাদের সামনে হাজির করছি। খুবই সুন্দর দুইটা। এই যে ট্রেনটা দেখতে পাচ্ছেন আপনারা, এই ট্রেনটা কিন্তু যখন চলবে, ওই যে ভিতরে যে মেকানিজম আছে সব আপনার এগুলো সব মুভিং হবে। এই যে দেখতে পারতেছেন ভিতরে যে মেকানিজম আছে সবগুলো আপনার মুভিং হবে, লাইটিং হবে, মিউজিক হবে, খুবই সুন্দর। এই যে ফিশটা দেখতে পারতেছেন, ফিশটাও সেম একই অবস্থা, ভিতরের মেকানিজমগুলো সব নড়বে, সবগুলো মুভিং হবে, এলইডি লাইটিং, মিউজিক, কালারিং লাইটিং। এই যে কাঁটাটা হবে, মুভিং হবে। আমি চালিয়ে দেখাবো আপনাদেরকে, সমস্যা নেই। তারপরও একটু আপনার ট্রেনটা আপনার চালানোর আগে আমি একটু দেখায় নিচ্ছি আপনাদেরকে। এই যে চোখগুলো আপনার মুভিং হবে, খুব সুন্দর। তো আমরা চালিয়ে দেখাই এখন, আপনারা দেখতে থাকেন। তো যাদের এটা পছন্দ তারা আপনারা চাইলে অর্ডার করতে পারেন আমাদের দেওয়া ডেসক্রিপশন নাম্বারে, আপনারা যোগাযোগ করে এরপর আপনারা এটা অর্ডার করতে পারেন। আমরা সারা বাংলাদেশের 64টা জেলায় এটা আমরা ডেলিভারি দিয়ে থাকি। তো আপনারা দেখেন, আমি ছাড়ি। তো এই যে দেখতেছেন, এটা যেখানে আটকাবে সেখান থেকেই মুভিং হবে। সবচেয়ে বেশি সুন্দর হয় রাতে, লাইটের আলোতে এত বেশি সুন্দর এটা লাগে না, রাতে এটা আরো সুন্দর দেখা যায়। এই যে এটা মুভ করতেছে, ও মানে যেখানে আটকে যাবে সেখান থেকে ও মুভ করে চলে আসবে। আপনাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবেন। আর যাদের এই খেলনাটা খুব ভালো লাগছে আর আপনারা এটা অর্ডার করতে পারেন। তার একটা ফিশ আছে, সেটা আমি দেখাবো আপনাদেরকে। তো এই যে এটা হচ্ছে ফিশ। এটা খুবই স্পিড হয়ে যায় মাঝে মাঝে, আবার খুব স্মুথলি চলে। এই যে এখন আবার স্পিড হয়ে যায়। এই যে ভিতরে যে মেকানিজমগুলো আছে সবগুলো নড়বে। এই যে চক্ষুটা এটার, এই দেখছেন, খুবই সুন্দর। আপনার ছোট্ট সোনামণিকে এই জিনিসটা চাইলে আপনি গিফট করতে পারেন, দিতে পারেন, খুব খুশি হবে আপনার বাচ্চা। এই যে এটাকে আমরা আটকে রাখছি অলরেডি। এটার নিচে একটা লক আছে, এই যে এটা অবশ্যই চলতেছে, বাট এই লকটা দিয়ে আমরা আটকে রাখছি, ও যাতে আর চলতে না পারে। এরপর আমরা এই যে ট্রেনটাও ছাড়বো। এই যে দেখুন, তো আজ এই পর্যন্তই রাখবো ভিডিও।
যদি কারো ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর বেশি বেশি শেয়ার করবেন যাতে আপনার ফ্রেন্ড সার্কেলরাও আমাদের ভিডিওগুলো দেখতে পারে। তো আজ ভিডিও এই পর্যন্ত রাখবো। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আর আপনার ছোট্ট সোনামণিদের দিকে একটু খেয়াল রাখবেন। আল্লাহ সবাইকে হেফাজতে রাখুক, সবাইকে সুস্থ রাখুক। আমিন। তো সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।